আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই তো আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো হচ্ছে কালো জিরা আর রসুনের একটা তেল। এই তেলটা শীতকালে খুবই উপকারী, বড় ছোট সবার জন্যই। এই তেলটা বানাতে গেলে লাগবে তো কালো জিরা আর রসুনটা তো লাগবেই, আর সাথে লাগবে হচ্ছে সরিষার তেল। আমি এই সরিষার তেলটা নিয়ে নিয়েছি প্রাণ কোম্পানির। আমার কাছে খাঁটি সরিষার তেলটা ছিল না, এর জন্য আমি দোকান থেকে এই প্রাণ কোম্পানিরটাই এনে নিয়েছি। আপনারা ঘরে বানানো তেলটা থাকলে ওইটা নিয়ে নেবেন, ওইটা আর কি বেশি আর কি কাজের। তারপরে হচ্ছে কালো জিরা আর একটা বড় রসুনের কোয়া থেকে আমি 6টা রসুনের কোয়া পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে ছোট রসুনগুলো এখানে নিতে পারেন কম বেশি করে। এই রসুনগুলো এখন আমি আধ ভাঙ্গা করে ছেঁচে নেব। শিলপাটার সাহায্যেও আপনারা এটা ছেঁচে নিতে পারেন। আমার ছেঁচা হয়ে গেছে, দেখেন এইভাবে আর কি আপনারা ছেঁচে নেবেন, মিহি করবেন না, এই আধ ভাঙ্গা করলেই হবে। আগেকার দিনের মানুষ এই তেলটা খুবই ইউজ করত, কারণ আগেকার দিনে তো আধুনিক যুগের মতো এত নিউ ব্র্যান্ডের লোশন, সাবান, শ্যাম্পু, নিউ অলিভ অয়েল তেল এগুলো ছিল না। এখন আমি এই স্টাইলের বাটিতে করে তেলটা আর কি বানিয়ে নিব। ফার্স্টে আমি রসুনটা এখানে দিয়ে দিব, কারণ আমাদের মা খালারা তো আগে আমাদের এই সরিষার তেল, নারিকেল তেলই ইউজ করাতো। কিন্তু আমরা আধুনিক যুগে এসে বাচ্চাদেরকে নিউ ব্র্যান্ডের তেল, সাবান ইউজ করাই। আগেকার দিনে ঠান্ডার প্রকোপটাও অনেকটা কম ছিল, লাগতো কম, কিন্তু ইদানিং যুগে বাচ্চাদের এইসব সরিষার তেল, রসুন না ইউজ করাই বলে হয়তো বা অনেক সর্দি ঠান্ডা লেগেই থাকে সব সময়। আমি এখন রসুনের সাথে সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন আমি এইটা চুলাতে গরম করতে নিয়ে যাব। পরে আর কি কালো জিরাটা এইখানে ইউজ করব। কালো জিরাটা যদি আগে দিয়ে দিই তাহলে কালো জিরাটা পুড়ে যেতে পারে, এর জন্য কালো জিরাটা আমি পরে এখানে দিব আর কি। যখন একটু বলক চলে আসবে, একদম লো হিটে আর কি তেলটা বানাতে হবে, তা না হলে বাটির সাথে সাথে রসুন তেল পুড়ে যাবে। বলক চলে এসেছে, এখন আমি কালো জিরাটা এখানে দিয়ে দিলাম। একটু পরে আর কি নামিয়ে নিব। আমার তেলটা বানানো হয়ে গেছে। এটাকে এখন ঠান্ডা করে আমি বোতলে করে অথবা বাটিতে করে, যেভাবে আর কি আপনাদের সুবিধা হয় রাখবেন। আমি এটাকে বাটিতে করে রাখবো। আমি যেহেতু রেগুলার বাচ্চাকে ইউজ করি, বোতলের থেকে আমার মনে হয় যে বাটিতে করে রাখলেই ভালো হয়। এইভাবে আর কি আমি রেখেছি। এটা আমি প্রতিদিনই 2-1 বার করে বাচ্চাকে শরীরে ম্যাসাজ করি। বেশিরভাগ সময় রাত্রের বেলায় বাচ্চাদের ঘুমানোর আগে হাতে পায়ে, বুকে, হাতে পায়ে তালুতে করে ভালো করে ম্যাসাজ করে দিলে ওরা আরামে ঘুম যায়। এটা আপনারা ইউজ করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।